আগে আমার ডুডে না সরা তুমি অনেকদিন পরে আবার মাছ ধরতে চলে এলাম। আজকে আমার সাথে আসছে আমার বিয়াই আর এক ছোট ভাই আছে প্রান্ত। তো চলুন দেখা যাক কতগুলা মাছ ধরতে পারি। তো আরো অনেকেই মাছ ধরতে চলে এসেছে এখানে। আর আমার বিয়াই এখন চারটা দিয়ে দেবে, তারপর আর কি মাছ ধরার জন্য প্রস্তুত হব। তো চার দেওয়ার পরে মাছ আসতে একটু সময় লাগে, তো ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথম টোপ ফেলে দিলাম, দেখা যাক কি মাছ ধরতে পারি আজকে। তো ওই পাশে মাছ ধরে না, এই জন্য এই পাশে চার দিয়ে আবার এই পাশে বসলাম, তো দেখি মাছ ধরে কিনা। আদার তো দিস দৌড় মতো দার তো অবশেষে একটা রুই মাছ ধরে ফেললাম। তো আমার ক্যামেরাম্যান মাছ দেখে ক্যামেরা বন্ধ করে মাছ ধরতে সাহায্য করলো আর কি। তো অবশেষে একটা রুই মাছ ধরে ফেলেছি। নৌকায় রেখেছি, দেখাতে পারতেছি না। আর অনেকগুলো পুঁটি মাছ ধরেছি। আমি আর আমার বিয়াই দুজন নৌকার দুই পাশ থেকে মাছ ধরতেছি। এই যে বিয়াই একটা পুঁটি মাছ ধরলো অনেক বড় সাইজের। তো দুই পাশে মাছ আসছে অনেক। তো দেখুন এই যে আমি একটা বড় সাইজের পুঁটি ধরে ফেললাম। ওটা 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 লেগেছে দুইটা কোচা রে কোচা দুইটা হলো দুইটা কোচা সাইজ দুইটা কোচা সাইজ এক এক করে আতে বুঝছো ভালো। এই যে কোচা সাইজ এক সাইজ দেখেন তিনটা পরপর তিনটা ক্যাচিং করা হয়েছে। এই যে বন্ধুরা তিনটা তিনটা মাছ ধরে ফেলেছি কোচা সাইজের। কামটা করলাম কি দিয়ে পরে দাম। এখানে প্রচন্ড রোদ উঠেছে, যার কারণে আমাদের মলয়দা এবং অন্তর্দা ছাতা নিয়ে বসে রয়েছে, মাছ মারার চেষ্টায় আছে। এখন সকাল 10টা বাজে। তো যাই হয়ে যাক, মাছ মারা আমাদের থামবে না। এই যে আমাদের মনে হয় অন্তর্দা একটা পেয়ে গেছে। এই যে দেখেন বন্ধুরা, কোচা সাইজের একটা মাছ পেয়ে গেছে। যাই হোক, মলয়দা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে কিন্তু পাইতেছে না, যার কারণে সে অনেক হতাশ। এই দেখেন আরেকটি মাছ পেয়ে গেছে। এটা কি বলবো, বলার কোনো ভাষা নেই। মলয়দা প্রচন্ড হতাশ। অন্তর্দা একত্রে এসে 3টা নোরা এবং 400-500 বুড়ি মেরে ফেলেছে। মলয়দা মনে হয় 100-150 বুড়ি মেরেছে। সকাল 7টা বাজে এসেছে, এখন সকাল 10টা বাজে। হ্যাঁ, এরকম রোদ উঠেছে মনে হচ্ছে না জানি কয়টা বাজে, কিন্তু আসলে সকাল 10টায় বাজে। যে দেখেন বন্ধুরা, চারপাশের পরিবেশটা অনেক সুন্দর, ওয়ান্ডারফুল ভিউ।
আমার পিছনে শুনে দেখানোর মতো ক্ষমতা নেই আমার। আমি নৌকার একদম শেষ প্রান্তে বসে রয়েছি। ওই যে মলয়দা অনেকক্ষণ পরে একটা মাছ পেয়ে, 10 মিনিট পরে একটা মাছ পেয়ে অনেক খুশি মলয়দা। এই বড়দাই দিকে একটু তাকাও তো দেখি একটু ছাতার উপরে দিয়ে। ওই দেখছেন বন্ধুরা, অনেক খুশি। এরকম পুলি তো আমি সবসময় মারি। আরে এই যে আমাদের অন্তর্দা এরকম মাছ সব সময় মারে, সব সময়, এনি টাইম। ওই যে মলয়দা আরেকটা পেয়ে গেছে, কিন্তু মলয়দার মুখে অনেক হাসি আমরা দেখতে পারতেছি। হ্যাঁ, এখন মলয়দার কুটে মনে হচ্ছে মাছ এসেছে। তো দুপুরও হয়ে গেছে, প্রায় মাছের খাওয়ার সময়ও হয়ে গেছে। এই যে মলয়দা হতাশ থেকে একটু মুক্ত হচ্ছে মনে হয়। আপনারা টুন দেখতে পাচ্ছেন, কিন্তু মলয়দা এই যে মিস করে, যার জন্য তাকে অপেক্ষা করতে হয় অনেকক্ষণ। এই অন্তর্জাত খালি ঘন ঘন মাছ পাইতেছে, দেখেন বন্ধুরা। এই মলয়দা অনেক চেষ্টার পরেও মাছ পাইতেছে না। এই মলয়দা এই উঠছে, বড়দা বড় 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 বিশাল সাইজ। হ্যাঁ, কষা কষা হয়ে যাক। এই দেখেন বন্ধুরা, আবার মলয়দা চেষ্টাই আছে। না না, উঠে নাই বড়দা, উঠে নাই। এটা তোমার ব্যর্থতা। বন্ধুরা দেখেন, এই যে টুনটা আপনারা দেখবেন, ওই অন্তর্ধার একটা পেয়েছে। এই যে দেখেন বন্ধুরা, মাছ সামনে দিয়ে অনেক ঘোরাঘুরি করতেছে। যাই হোক, এখন আমাদের মলয়দার পালা। এই যে আমরা টুনটা দেখতে পারতেছি। বারদা একটু টুনটা সরা, ওই যে আকাশে মেঘের নিকে টুনটা দেওয়া যায় না, কিন্তু মলয়দা বারবার মিস করতেছে, যার কারণে আমার প্রচন্ড রাগ হচ্ছে। এই যে দেখেন বন্ধুরা, আমরা টুন কাঠিটা দেখতে পাইতেছি। নো নো, মিস। এই যে বন্ধুরা, আবার চেষ্টা করতেছে মলয়দা, দেখেন। এই যে আমরা টুন কাঠিটা দেখতে পাইতেছি। মাছের কোনো সারা শব্দ নেই। এই মলয়দা, কি করলা তুমি দাদা? খুব সুন্দর একটা মাছে খাওয়া দিছিল। দুঃখের বিষয়, মলয়দার টানটা আসলে একটা মিস্টেক হয়ে গেছে, যার কারণে মাছটি এখন ওঠেনি। তো মলয়দা আবারও চেষ্টা করতেছে আদারটা আর কি বড়শিতে গাঁথার জন্য আরো। যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ চেষ্টার পর আবার মলয়দা বড়শিটা ফেলেছে। দেখা যাক। এই যে মাছে খাচ্ছে, কিন্তু না, শর্ট মিস। আরে কচা, রে কচা কচা বন্ধুরা, কচা। এই যে দেখুন, এই অন্তর্দা খালি ঘন ঘন মারতেছে। অন্তর্দার কোনো বিকল্প নেই মাছ মারায়। যখনই পাতে তখনই আসলে মাছে খায়। তার সাথে মাছের একটা বিরাট সম্পর্ক হয়ে গেছে। এই যে মলয়দা আবারও ফলিয়েছে। এটা আমার ভাগ্য। দেখুন বন্ধুরা, এই যে মলয়দার টুনটি দেখা যাচ্ছে। বড়দার টুন টান দাও, ভালো করে দাও। দেখুন বন্ধুরা, এই যে মলয়দার টুনটি। দেখা যাক আমাদের কপালে কি আছে। এই যে দেখেন, অন্তর্দার সাথে কোনো আসলে পারা মুশকিল, অসম্ভব একদম। মানে প্রতিটা মিনিটেও না, 30 সেকেন্ড অন্তর অন্তর একটা করে মারতেছে। কিন্তু আমাদের মলয়দা কোনো সারা শব্দ নেই। মাছে মলয়দার খাবার খাচ্ছে না। মনে হয় আমাদের মলয়দার আদারে কোনো ভেজাল আছে। আপনার যে রুটি দিছে, রুটিটা হচ্ছে 4 দিনের আগের, যার কারণে মাছটা খাচ্ছে না। কিন্তু অন্তর্দার রুটিটা একদম ইনটেক আজকের। তো সে পিঁপড়ার ডিমও মিশিয়েছে, যার কারণে তার মাছটি ধরতেছে। দেখেন এখানে কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব? অন্তর্দার সাথে পারা আসলে অসম্ভব।
দেখেন বন্ধুরা, এই মলয়দা কি রকম লাগতেছে মাছটা মেরে? হ্যাঁ কুর দেব নি তাড়াতাড়ি তাড়াতাড়ি মলয়দা, খুব খুব বন্ধুরা এখানে বলে অনেক মাছ এসেছে, মলয়দার মুখের ভাষা বলতেছে। তো যাই হোক, আমরা এখন এখান থেকে সরবো না, একটু দেখতে থাকুন আমাদের চ্যানেল। ওই যে ওদিকে আবার অন্তর্দা নাকি আরেকটা মেরে ফেলেছে, দেখেন এটাই হচ্ছে সায়েন্স। না দাদা, ওইটা ওইটা হচ্ছে নৌকায় গেছে, ওটা সমস্যা নাই। এটা হচ্ছে একটা আদিম যুগের স্টাইল, কিন্তু মাছটি উঠে নাই, এটা আসলে একটু দুঃখ। দেখেন বন্ধুরা, হেই কি হয়েছে? হরকে বেঁধাই তো তোমার এলো, যদি কানে বান্ধা হয় না আমার। হ্যাঁ এমনি এ বন্ধুরা, এই দেখেন দেখেন আপনারা, এই যে টুন আমাদের সাথে, ওই যে দেখেন এই যে এই যে কচা সাইজের পুঁটি যাচ্ছে মলয়দার কুলে, একদম ডাইরেক্ট মলয়দা কুলে নিয়ে ফেলেছে কচা সাইজের পুঁটি, দেখতে পারতেছেন। ওই যে দেখেন মাছটা আসলে রৌদ্রের মধ্যে এরকম তাপ, মাছটা নড়তেও পারতেছে না। বড়দা এই যে দেখেন, ওই যে লাফ আছে, মৃত্যু যন্ত্রণায় ছটফট করে সে নৌকার ভিতরে চলে গেল। নুরা এই কষা সাইজে, দেখেন দেখেন বন্ধুরা, দেখেন দেখেন, ওয়াও ওয়াও, দেখেন বন্ধুরা, দেখেন দেখেন কচা মায়ের হইছে ভিডিও হইলেই। দেখেন বন্ধুরা, বন্ধুরা একটা নুরা অলরেডি আমাদের ধরে ফেলা হয়েছে, না আমরা ধরে ফেলেছি অলরেডি, ভুলে মানে আসলে উত্তেজনায় কি বলে ফেলেছি। দেখেন বন্ধুরা, দেখেন আসলে আমি কি বলবো, এখানে বলার মতো কোনো ভাষা নেই। যে অন্তর্দা আসলে মিনিটে 30 সেকেন্ড পর পর অন্তর অন্তর একটা করে মারতেছে, তার এখন পর্যন্ত না হলো 300 350 মাছ হয়ে গেছে, কিন্তু সে এখনো বাড়ি যাওয়ার খবর নিচ্ছে না। এই দেখেন বন্ধুরা, নুরা মনে হয় আরেকটা ধরবে আমাদের। বড়দা রেডি থাকো, রেডি থাকো। আসলে আমাদের এটা হয়েছে নষ্ট, ক্যামেরাটা আসলে আমি কিছু দেখাতে পারছি না, বুঝলাম না ক্যামেরাটা এরকম হইল কে। আমি ফিটও দিয়ে দেবো। তো গলা শুকিয়ে গেছে একদম। আমি একটু জল খাবো এখান থেকেই, বাড়ি যেতে পারবো না, বাড়ি অনেক দূরে।
জীবন বাঁচানোর জন্য জল খেলাম, বিলের জল। তো প্রত্যেক দিনই অনেক মাছই মারে সবাই। আমি এর আগেও 2-3 দিন আসছি, মাছ ধরতে পারি নাই। তো আজকে এসে কিছু মাছ ধরছি। আমি 3টা নুরা মাছ মারছি, আমার বিয়ে একটা মারছে। এই যে বিয়ে আবার ধরলো আর একটা মাছ। তো আজকের পুরির সাইজ অনেক ভালো। প্রান্তদা করে তোমাকে এই যে প্রান্তদা আর একটা মারছে। আজকে ভিডিও প্রান্তদাই করে দিচ্ছি সবাই। এই যে 3 জনে 3টা মাছ মারলাম একসাথে। তো আমরা চলে যাব, সকালবেলা না খেয়ে চলে আসছি। আর এত পরিমাণ রোদ উঠছে আজকে, পরিবেশটা আকাশের অবস্থাটা অনেক সুন্দর। তো রোদ্রে পুরো একদম শেষ। আর মাছ ধরার সময় আসলে ভিডিও করা কষ্ট হয়ে যায়, আর মাছ ধরার সময় ভিডিও করলে মাছ ধরেও কম। এই যে ভিডিও করতেছি, মাছটা খোলার সময় পাইতেছি না। তো ভিডিওটি দেখতে থাকুন। তো আর একটা নোরা ধরছিল, উঠাইতে পারি না, কারণ আমার বড়শিটা তো ছোট, পুঁটি মাছ মারার বড়শি, এই জন্য অনেকক্ষণ চেষ্টা করছি, তারপর রাখতে পারি নাই, চলে গেছে। তো 3টা মারছি, এটাই অনেক কিছু। তো যেটুকু আমার বিয়ের মাছ দেখুন, না হলো 200 উড়িব। অনেক মাছ ধরছে। আগে আমার ডুডে না সরা, তুমি এলো ভিডিও আমার দরকার নেই। প্রান্তদা রুই মাছ ধরে ফেলেছে। সবাই একটা সবচেয়ে বড় মনে হইতেছে। সবচেয়ে বড় নোরাটা মারলো। আবার আশা পূর্ণ হয়ে গেছি। তো আমরা এখন চলে যাব। সকালবেলা খাওয়া দাওয়া করি না, এই জন্য প্রচুর খিদা লাগছে। তো কিন্তু প্রান্ত দায় যে মলয় বিয়াই, তারা কিছু কিছু খেয়ে আসছে হালকা, এই জন্য টিকতেছে। আমি আর টিকতে পারতেছি না এই রোদে। মাছ ধরতেছে কিন্তু থাকতে পারতেছি না গরমে, আর এত পরিমাণ খিদে লাগছে। দেখি। প্রান্তদা আমার টুন ওড়াও। হ্যাঁ, এই যে প্রান্তদা বাম হাত দিয়ে আমার বসে থেকে একটা মাছ উঠালো। আমরা এখন চলে যেতেছি, এখন আর থাকতে পারতেছি না, এখানে খিদাও লাগছে। দিয়ে কতগুলো মাছ মারছে দেখুন, 1.5 কেজির মতো হবে আর কি। একটা বড় রুই মাছ আছে। তো এর মাছ আর আমার মাছ এখানে 1 কেজির মতো হবে। আমি 3টা রুই মাছের বাচ্চা মারছি আর কি। এই 3টা মাছ, বড় মাছ আছে নৌকার মধ্যে, বোঝা যাইতেছে না, কিন্তু প্রান্তদা অনেকগুলো মাছ মারছে। আজকে ভালোই মাছ মারা পড়ছে। প্রচুর রোদ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।